সুধীবৃন্দ, লেক সুপিরিয়র পার্ক থেকে আপনাদেরকে আবারও সুস্বাগতম। নিউ ইয়র্ক থেকে আমার স্কুল ও কলেজ জীবনের বন্ধু তার পরিবার নিয়ে মিনেসোটায় এসেছে ঘুরতে। সেই সাথে আমার এক কাজিনও এসেছে ইউকে থেকে। ওদের সবাইকে লেক সুপিরিয়র ঘুরিয়ে দেখানোর জন্যই আজকের এই আয়োজন। লেক সুপিরিয়রকে আমরা আজকে আরেকটু কাছে থেকে দেখব এবং সেই সাথে লেক সুপিরিয়রের চারিধারে যে গোটা 10 জলপ্রপাত বা ঝর্ণা রয়েছে তারও একটি আজকে আমরা ঘুরে দেখব। আমরা এখন যে জায়গাটায় আছি সে জায়গাটাকে বলে ক্যানাল পার্ক। মূলত এই ক্যানাল দিয়েই সব জাহাজ ডুলুথ পোর্টে প্রবেশ করে এবং সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটাকে বলে এরিয়াল লিফট ব্রিজ। লিফট ব্রিজ বলার কারণ এর নিচে দিয়ে যাতে জাহাজ চলাচল করতে পারে সেজন্য ব্রিজটা উপরে এবং নিচে ওঠানামা করতে পারে। ডুলুথের মাটিতে প্রচুর আয়রন থাকাতে এই ক্যানালের পানি বেশ লাল এবং এ কারণেই এই জায়গাটাকে বলা হয় আয়রন রেঞ্জ। একটু সামনে গেলেই আপনারা দেখবেন কিভাবে সবুজ এবং লাল পানি পাশাপাশি বয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ডুলুথের ওল্ড লাইট হাউস বা পুরনো বাতিঘর। লেক সুপিরিয়র আমার খুব পছন্দের একটি জায়গা। চলুন আমার বন্ধুদের জায়গাটা কেমন লাগছে সেটা একটু জেনে নেই। হ্যাঁ সাহেব, তোমার কি মনে হচ্ছে? হাউ ডু লাইক ইট? তোমার চর ভূতা থেকে একই রকমই তো নাকি? হ্যাঁ, আমি হ্যাঁ, তুমি তো পানির দেশের মানুষ। পানির দেশের মানুষ। হ্যাঁ। I love water. তো ইউ লাভ ওয়াটার? সবচেয়ে বেস্ট হচ্ছে যে হিল সাইড ব্যাগ। হ্যাঁ, এক পাশে হিল সাইড ব্যাগ, রাইট। আরেক পাশে hill। হ্যাঁ। এই জিনিসটা আমাকে ভাবি 1200 মাইল থেকে আসছেন এখানে, অলমোস্ট 1200 মাইল, 2000 মাইল অলমোস্ট। কেমন লাগতেছে 2000 মাইল পাড়ি দিয়ে? আপনার মনে হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ লেক সুপিরিয়রের পার ঘেঁষে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো থেকে লেকটা কেমন লাগে দেখতে, চলুন সেটা একটু দেখি। আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি এবং এই নেমে যাওয়ার রাস্তাটা বেশ ঢালু এবং রোমাঞ্চকর। দেখলে মনে হবে যেন রাস্তাটা একেবারে লেকের মধ্যে গিয়ে পড়েছে। এখান থেকে নেমে আমরা সোজা চলে যাব লেকের পাশে যে বিচ আছে সেখানে। রাইট হিয়ার, সুন্দর জায়গার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, দেখেন। Wow, this is so pretty, so pretty, so pretty, beautiful. ওই যে ন্যাশ আর ন্যাশের বউ মেলিন্ডা, so pretty. যে জলপ্রপাতটা আমরা আজকে দেখব সেটা এখান থেকে ঘন্টাখানেক দূরে, তাই এখানে আর বেশি সময় ব্যয় না করে আমরা রওনা দিলাম সেই জলপ্রপাতের দিকে। যে ঝর্ণাটা আমরা দেখতে এসেছি সেটার নাম হচ্ছে গুজবেরি ফলস। Just like that. Oh, I know why she was way behind because Archie's messing around with it. I know.
আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু এখান থেকে এখন এই ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি। This is the lower falls, and we're going to go to the upper falls in a minute, but I wanted to show where this water goes into. See, this is the water. This goes all the way from here into that, where it goes into. আপনাদেরকে দেখানোর জন্য আমি আরেকটু সামনে নিচে নেমে এসেছি, যাতে করে আপনারা দেখতে পারেন এই ঝর্ণার পানিটা কোথায় গিয়ে মিশেছে। আমি এখন চলে যাব আপার ফলসে, যেখান থেকে এই ঝর্ণাটার শুরু। তাহলে আপনারা উপভোগ করতে থাকুন এই জড় জড় ঝর্ণার গান, আর আমি এ ফাঁকে ঘুরে আসি অন্য কোনো নদী বা লেকের পার থেকে। ঝরঝর ঝর্ণা পড়ো পালি বর্ণা, ও ঝরঝর ঝর্ণা পড়ো পালি বর্ণা, ওরে হারায়েছে প্রাণ মন আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা। ও ঝরঝর ঝর্ণা গাপা পাপা রে পাপা গাপা পাপা রে পাপা গাপা পা রে পাপা গাপা রে পা গাপা রে পা গাপা গাপা মা রে সা নি রে পা নি রে পা গা নি রে পা মা গা রে সা। ও উপালি কোনখানে যে আমার মন, শৈবালে ঢাকা কোনখানে আমার স্বপন। ও উপালি কোনখানে যে আমার মন, শৈবালে ঢাকা কোনখানে আমার স্বপন। উচ্ছলিত ঢেউ মানিকের কোনখানে আমার রতন, তা তো জানি না। ও ঝরঝর ঝর্ণা পড়ো পালি বর্ণা, ওরে হারায়েছে প্রাণ মন আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা। ও ঝরঝর ঝর্ণা গাপা পাপা রে পাপা গাপা পাপা রে পাপা গাপা পা রে পাপা গাপা রে পা গাপা রে পা গাপা গাপা মা গা রে সা নি রে পা নি রে পা গা নি রে পা মা গা রে সা। ওই তোরি তীরে বসি ওইখানে আমার সজন, তার ছায়া করেছিল যে তোর বুকেতে সন্তরণ। ওই তোরি তীরে বসি ওইখানে আমার সজন, তার ছায়া করেছিল যে তোর বুকেতে সন্তরণ। চঞ্চলিত জল তরঙ্গে হারালো কোথা সে ধন, তা তো জানি না। সারে গামা পাগা রে সা সারে গামা পাগা রে সা নি সা রে মা পা মা রে নি নি সা রে মা পা মা রে নি ধা সা মা গা রে সা নি ধা সা। ও ঝরঝর ঝর্ণা পড়ো পালি বর্ণা, ও ঝরঝর ঝর্ণা পড়ো পালি বর্ণা, ওরে হারায়েছে প্রাণ মন আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা। ও ঝরঝর ঝর্ণা, ও ঝরঝর ঝর্ণা পড়ো পালি বর্ণা, ওরে হারায়েছে